হ্যালো বন্ধুরা, আজকে অসাধারণ একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। সেটা হচ্ছে ব্ল্যাক হোল এবং ব্ল্যাক হোলের সাউন্ড, মানে এক কথায় বলতে গেলে সাউন্ড অফ এ ব্ল্যাক হোল। অনেকের প্রশ্ন থাকতে পারে, ব্ল্যাক হোলের শব্দ কিভাবে রেকর্ড হওয়া সম্ভব? মহাকাশে তো হাওয়া চলাচল করে না। বলে রাখি, নাসার হাতে কিন্তু রয়েছে স্পেস সাউন্ড রেকর্ডার। শব্দ তরঙ্গ বইতে পারে না বটে মহাকাশে, কিন্তু শব্দ উৎপন্ন হয়। সেই তরঙ্গগুলোকেই কালেক্ট করে তার ডেটা অ্যানালাইজ করে কিন্তু সেই শব্দ আমরা শুনে থাকি। তার জন্যই সূর্য এবং বিভিন্ন প্ল্যানেট, গ্রহ, নক্ষত্র, তাদের শব্দ আমরা শুনেছি এর আগে। মহাকাশে ভয়েজারও কিন্তু অনেক শব্দ আমাদের শুনিয়েছে। বেশ কিছুদিন আগে ইন্টারস্টেলার যে স্পেসে রয়েছে ভয়েজার, তারও একটি সাউন্ড রেকর্ড করে পাঠিয়েছিল। তাই মহাকাশে সাউন্ড রেকর্ড করা সম্ভব। খুব গুরুত্বপূর্ণ ছিল এই ভিডিওটি, বা হতে চলেছে। কেমন একটি ব্ল্যাক হোলের শব্দ শোনাব। স্যাজিটেরিয়াস এতে থাকা সেই ব্ল্যাক হোলের সাউন্ড শুনুন। তো বন্ধুরা, কেমন লাগলো ব্ল্যাক হোলের সাউন্ড? আশা করি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো, সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে। আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।